বন্ধুরা, আমি এখানে অনেক জিনিস নিয়ে ডিসকাশন করব, যেটা যদি আপনি মন দিয়ে শুনেন তাহলে আপনার এবং আপনার ফ্যামিলির জন্য অনেক কিছু শেখা হবে, যেটা আপনার সারা জীবন কাজে আসবে। অনেকের নাকটা একদম ব্লক থাকে, কিছু ঠান্ডা জল খেলেই নাকটা ব্লক হয়ে যায়। এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, আবহাওয়া চেঞ্জ হওয়ার কারণে অনেকের সর্দি, জ্বর, কাশি, গলা ব্যথা, মানে গায়ে ব্যথা, অনেক ধরনের প্রবলেম হয়। মাথা ব্যথা, সর্দি থাকার কারণে মাথা ব্যথা পর্যন্ত হয়। দেখবেন সর্দি থাকার কারণে অনেক সময় বয়সও চেঞ্জ হয়ে যায়, গলার টোনটা চেঞ্জ হয়ে যায়। এই প্রবলেমগুলো তাদেরই বেশি হয় যাদের ইমিউনিটি পাওয়ারটা দুর্বল, ঠিক আছে, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরের মধ্যে একদম দুর্বল। তাদের এমনও কন্ডিশন হতে পারে সাধারণ জ্বরের কারণে তার হসপিটাল পর্যন্ত গিয়ে অ্যাডমিশন নিতে হতে পারে। তাহলে আপনার সেই প্রিভেনশনটা নিতে হবে, মানে আপনার শরীরে যাতে জ্বর, সর্দি, কাশি না হয় সেটার জন্য আপনি কি করতে পারেন সেটা বলে দেব। তার আগে আমি আপনাকে সিম্পল কয়েকটা ট্রিক বলে দিই। যদি আপনার এই মুহূর্তে সর্দি, জ্বর, কাশি থেকে থাকে তাহলে আপনি স্টিম থেরাপি নিতে পারেন। স্টিম থেরাপি, ধরুন আপনার নাক বন্ধ, গলা ব্যথা, বুকে কাশি হচ্ছে, অসুবিধা হচ্ছে, ব্যথা করছে, ঠিক আছে, তখন আপনি একটা পাত্রের মধ্যে গরম জল নেবেন, গরম ফুটানো জল একটা পাত্রের মধ্যে নিয়ে একটা টাওয়েল দিয়ে আপনার মাথাটা ডেকে সেখান থেকে শ্বাস নেবেন, লম্বা করে ছাড়বেন। এই কাজটা আপনি 5-7 মিনিট করলে দেখবেন আপনার নাকের ভিতরে যে মিউকাসটা থাকে, আমরা যাকে সর্দি বলে থাকি, সেটা একদম পাতলা হয়ে যাবে। ইভেন আপনার নাক, গলার ভিতরে, বুকের ভিতরে, মানে আপনার লাংয়ের ভিতরে যে ব্লাড সাপ্লাই গুলো আছে সেটা অনেকটা, যে ইনফেকশন গুলো আছে সেটা অনেকটা রিলিফ পাবে এবং আপনি ইনস্ট্যান্ট একটা আরাম পেয়ে যাবেন, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে আপনার গলার ভিতরে যদি আপনার এই মুহূর্তে ব্যথা থেকে থাকে, সাপোজ গলার ভিতরে ব্যথা করছে, তাহলে আমরা অনেক সময় গরম জল তার সঙ্গে লবণ মিশিয়ে গার্গেল করি। বেটার হয় আপনি ফার্মাসি থেকে, আপনার আশেপাশে যে কোনো ফার্মাসি থেকে একটা বিটাডিন গার্গেল নিয়ে নিন, ঠিক আছে। এই গার্গেলটা, মানে এই যে গার্গেল দেখেছেন, বিটাডিন কিন্তু মানে আরো অনেক টাইপের আছে, কিন্তু গার্গেল নিতে হবে আপনাকে। এই বিটাডিন গার্গেল আপনি ফার্মাসিতে বললেই আপনি পেয়ে যাবেন। এটা নিয়ে আপনি গার্গেলটা করুন, দেখবেন এটা আপনার গলা ব্যথাকে খুব তাড়াতাড়ি রিলিফ দিয়ে দেবে। আপনি দিনে 3 বার করে নিতে পারেন, ঠিক আছে। নাজাল ড্রপ, মানে নাজালের মধ্যে দেখবেন সর্দি, নাকটা একদম ব্লক, অনেকে দেখবেন ডেইলি বারবার মারছে, নাকের মধ্যে ড্রপ মারছে, নাজাল ড্রপ মারছে। এটা কিন্তু বন্ধু, মানে এটা আপনার জন্য বিপদ নিয়ে আসতে পারে। অতিরিক্ত পরিমাণ নাজাল ড্রপ যদি কেউ ব্যবহার করে তাহলে কিন্তু তার মানে নাকের মধ্যে এটা একটা হ্যাবিটে পরিণত হবে, তার উপকার হবে না, বরং তার সাইড এফেক্ট করা শুরু হয়ে যাবে। একটা সময় দেখা যাবে নাজাল ড্রপ না দিলে তার নাকটা খুলছেই না, ঠিক আছে। তাহলে এটা নেওয়ার জন্য অবশ্যই বন্ধু আপনি একটু সাবধানে নেবেন, ডক্টরের প্রেসক্রিপশন নিয়ে। 7 দিনের বেশি ব্যবহার করা ঠিক নয়। এবার আপনার ডাক্তার যদি এমন কোনো ড্রপ দেয় যেটা বেশি দিন ব্যবহার করা যায়, তাহলে আপনি সেটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। দেখুন, বৈদ্যনাথ চ্যবনপ্রাশ এমন একটা জিনিস যাদের ইমিউনিটি পাওয়ার দুর্বল। আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে অনেকের ইমিউনিটি পাওয়ার দুর্বল থাকার কারণে তার শরীরে রোগ অ্যাটাক করে। ইমিউনিটি পাওয়ারকে স্ট্রং করে আপনার শরীরে যাতে জ্বর না আসে, ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর না লাগে, তার জন্য এই বৈদ্যনাথ চ্যবনপ্রাশ। কেন বলছি বৈদ্যনাথ চ্যবনপ্রাশ? দেখুন, অনেকে জ্বর আসার পর কি করে, 1 গ্লাস জলের সঙ্গে, গরম জলের সঙ্গে অনেক সময় আদা মিশিয়ে খায়, অনেকে লিকার চা খায়, দেখবেন তাতে আরাম পায়, ঠিক আছে। আরো অ্যাডভান্স ভাবে ঘরে হোম রেমেডি বানায়, যেমন হলুদ, আদা বা এখানে মধু, তুলসী দিয়ে 1 গ্লাস জল খায়, তাতে তার শরীরটা ঠিক হয়ে যায়, জ্বরও কমে যায়। এটা হয় কেন? আয়ুর্বেদিকের মধ্যে অনেক ইম্পর্টেন্ট উপাদান, অনেক ভালো ভালো ইনগ্রিডিয়েন্ট আছে যেটা আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ারকে স্ট্রং করতে পারে। সেজন্য বৈদ্যনাথ চ্যবনপ্রাশ যে এটা হচ্ছে আপনাদের 52 ইনগ্রিডিয়েন্ট, আয়ুর্বেদিক পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি হয়েছে, যেটার মধ্যে যেমন আপনাকে আমলা, অশ্বগন্ধা, গেলি, 100% পিওর ঘি থাকে, যেটা আপনার ইমিউনিটি সিস্টেমকে স্ট্রং করতে পারে। আরো অনেক ধরনের উপাদান থাকে, কারণ আমি বলেছি 52 উপাদান থাকে, যেটা আপনার এইগুলো দিয়ে চ্যবনপ্রাশটা তৈরি হয়। সেজন্য বৈদ্যনাথ চ্যবনপ্রাশ আপনি খেলে আপনার শরীরের ইমিউনিটি পাওয়ারটা মানে স্ট্রং হবে এবং আপনাকে সহজে অসুস্থ হতে দেবে না, সহজে ঠান্ডা, সর্দি, কাশি এগুলো লাগবে না। আবহাওয়া পরিবর্তন হয়ে গেল, সাপোজ শীত আসার আগে দেখবেন অনেক মানুষ সর্দি, জ্বর, কাশি হচ্ছে, আবার যখন শীতটা চলে যাচ্ছে সেই সময় দেখবেন আবার অনেক মানুষের সর্দি, জ্বর, কাশি হচ্ছে। কারণ যখনই আবহাওয়া পরিবর্তন হয়, ইমিউনিটি পাওয়ার যাদের দুর্বল তাদের খুব তাড়াতাড়ি অ্যাটাক করে নেয়। সেজন্য বন্ধুরা, এই বৈদ্যনাথ চ্যবনপ্রাশ একটা ঘরের মধ্যে নিয়ে রাখতে পারেন। এটা আপনার
আপনার করবে কি, আপনার শরীরে ইমিউনিটি সিস্টেমকে স্ট্রং করবে। আপনার ঘরের বাচ্চা থেকে শুরু করে 3 বছর থেকে শুরু করে বয়স্ক মানুষ সবাই খেতে পারেন, ঠিক আছে। যাদের বয়স 3 থেকে 12 বছর তারা দিনে হাফ চামচ, আধা চামচ সকালে খালি পেটে বা রাত্রে একটা সময় খাওয়ার আগে আপনি বাচ্চাকে খাওয়াতে পারেন। তাতে আপনার বাচ্চার শরীরের মধ্যে ইমিউনিটি পাওয়ার স্ট্রং হবে। আর যদি আপনি অ্যাডাল্ট হন, আপনার বয়স যদি 18 বছরের ঊর্ধ্বে হয়, তাহলে অবশ্যই আপনি 1 থেকে 2 চামচ খেতে পারেন, 1 থেকে 2 চামচ সকালে এবং রাতে। কিভাবে খাবেন, সাথে যদি দুধের সঙ্গে মিশিয়ে খান খুবই ভালো। আর না হলে আপনি 1 গ্লাস উষ্ণ গরম জলের সঙ্গে আমি 1 থেকে 2 চামচ এটা মিশিয়ে বৈদ্যনাথ চ্যবনপ্রাশ মিশিয়ে সেটা আপনি খাবেন। তাতে আপনার ইমিউনিটি পাওয়ার স্ট্রং হবে এবং এটা খেলে যারা খায় তারা ঠিক জানে এটা খেলে কিন্তু আপনার সর্দি জ্বর কাশি একটু কম হয়। এটা দীর্ঘ বছর থেকে মানুষ ব্যবহার করে আসছে, সেজন্য আপনাকে এটা বললাম বৈদ্যনাথ চ্যবনপ্রাশ। আপনি যদি এই মুহূর্তে নিতে চান, এটা নেওয়ার জন্য আমি ডেসক্রিপশনে একটা লিংক দিয়ে দেবো আপনাকে, ঠিক আছে। এই লিংকটাতে আপনি ক্লিক করে আপনি অনলাইনে অর্ডার করে নিতে পারেন, আপনার ঘরের মধ্যে পৌঁছে যাবে। আদারওয়াইজ আমি কমেন্ট বক্সে যান, সেখানে আমি পিন করে দেবো একটা কমেন্ট, সেখান থেকেও আপনি নিতে পারেন। যাদের নাকটা একদম ব্লক থাকে, কেন থাকে, তার হতে পারে তার সাইনোসাইটিসের প্রবলেম, তার নাকের মধ্যে নাকের এই যে মাঝ বরাবর একটা হাড় দেখতে পাচ্ছেন, এই হাড়টার নাম হচ্ছে নাসাল সেপ্টাম। এই নাসাল সেপ্টামটা যদি অনেক সময় বেঁকে যায়, এরকম বেঁকে যায়, একদিকে চেপে গেল, তাহলে আপনার শ্বাস নিতে অসুবিধা হতে পারে। এখানে অনেক সময় ব্লকেজ বা এখানে মিউকাস জমে আপনাকে নাকটা ব্লক করে দিল, ঠিক আছে। তাছাড়া আপনার এইদিকে আপনার ম্যাক্সিলারি সাইনাস থাকে, এয়ার পকেট, যার মধ্যে পলিপস হয়ে যেতে পারে। এখানে ম্যাক্সিলারি সাইনাসের মধ্যে মিউকাস অতিরিক্ত পরিমাণ জমার কারণে আপনার নাকটা মুখটা ভারী হতে পারে, নাকটা ব্লক থাকছে। সাইনোসাইটিস বা আপনার নাকের মধ্যে যদি আপনার এটাকে বলা হয় অ্যালার্জিক রাইনোটাইটিস, যাদের অ্যালার্জির কারণে ধুলাবালির কারণে এরকম নাকটা ব্লক হয়, তারা কিন্তু অবশ্যই একজন ডাক্তারের সঙ্গে ভিজিট করুন, যেমন আপনার ইএনটি ডাক্তার, ওনাদের সঙ্গে যদি ভিজিট করেন তাহলে বেস্ট উপকার পাবেন। আর অনেকে করে কি, জ্বর হওয়ার পর দেখবেন আপনি অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিভাইরাল ড্রাগ নিজে থেকে ফার্মাসি থেকে নিয়ে নেয় উইদাউট প্রেসক্রিপশনে। বন্ধুরা, এটা একদম করবেন না। এই অ্যান্টিবায়োটিক গুলো কিন্তু আপনার এর এক সময় রেজিস্ট্যান্স করে নিতে পারে, যার মাধ্যমে আপনি ভবিষ্যতে ওই ওষুধগুলো খেলেও আপনার হয়তো কাজ করবে না, এরকম প্রবলেম হয়ে যেতে পারে। সেজন্য আপনার উইদাউট প্রেসক্রিপশনে এই অ্যান্টিবায়োটিক জ্বর হলে আপনারা কেউ নেবেন না, আপনাদের সাবধান করে দিচ্ছি আমি, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে, আপনার যখন জ্বরটা হলো, তখন আপনি একটা মাস্ক, ধুলাবালি থেকে বাঁচার জন্য মাস্ক ব্যবহার করতে পারেন, হ্যান্ড ওয়াশ করতে পারেন। হাঁচু যখন দেবেন তখন এলবোর মধ্যে এরকম ভাবে হাঁচু দেবেন। আপনার বেড খাবার সেগুলোকে রোদে দেবেন, ভালো করে ডাস্ট ফ্রি রাখবেন, তাহলে দেখবেন আপনার কোনো ধরনের এখান থেকে আপনার এগুলোই প্রিভেনশন, ঠিক আছে। আদারওয়াইজ যদি আপনার 2-3 দিনের বেশি আপনার জ্বর থেকে থাকে, তাহলে হতে পারে কোনো ফ্লু, কারণ 200-র উপরের ভাইরাস আছে, যার কারণে মানুষের জ্বর সর্দি কাশি হয়। অবশ্য আপনার যদি হাই ফিভার থাকে এবং জ্বরটা থেকে যাচ্ছে 2-3 দিন থেকে, আপনি পাশাপাশি একজন ডাক্তারের সঙ্গে ভিজিট করুন, উনি টেস্ট করে আপনাকে সঠিক অ্যাডভাইস করবেন, প্রেসক্রিপশন দেবেন, তাতে আপনি সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। ভালো থাকবেন বন্ধুরা, আশা করি ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে। সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আমি বলবো না, আমি আপনাকে বলবো বেল আইকনটা অন করার জন্য। কেন বলছি, সাবস্ক্রাইব করার পর এটা কোনো এফেক্ট কাজ করে না। আপনি যদি বেল আইকন প্রেস করেন, তাহলে যদি আমি 1 মাস পরে ভিডিও দিই, আপনার কাছে নোটিফিকেশন আসবে এবং এই ভিডিওগুলো আপনার কাজে আসবে। ভালো থাকেন বন্ধু, বাই।